প্রকৃতি আমাদের জীবনের এমন এক শিক্ষক যার পাঠশালায় কোনো দেয়াল নেই, কোনো বই নেই, কোনো সীমারেখা নেই। সবুজ ঘাস, নীল আকাশ, পাহাড়ের বুক চিরে নেমে আসা ঝর্ণা আর নদীর স্রোতের মৃদু গান, সবকিছু যেন এক অদ্ভুত সম্মিলিত সুর। প্রতিটি গাছপালা, পাখির ডাক, বৃষ্টির ফোঁটার নৃত্য আর সূর্যের উষ্ণ আলোরেখা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি কখনো তাড়াহুড়ো করে না, তবুও সবকিছুই সম্পূর্ণ হয়। প্রকৃতির কাছে গেলে মনে হয় সব দুঃখ, ক্লান্তি আর কোলাহল যেন মিলিয়ে যায়। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে অনুভব করা যায় নিঃশ্বাসের গভীরতা। নদীর তীরে বসে শোনা যায় নিজের হৃদয়ের স্পন্দ। শহরের কৃত্রিম আলো আর যান্ত্রিক কোলাহল থেকে দূরে প্রকৃতির নীরবতায় লুকিয়ে আছে হাজারো না বলা গল্প। বসন্তের ফুল ফোটানো, গ্রীষ্মের উজ্জ্বলতা, বর্ষার টুপটাপ বৃষ্টি আর শীতের হিমেল স্পর্শ, প্রতিটি ঋতুই যেন প্রকৃতির নতুন রূপ, নতুন কবিতা। এ এক অনন্ত চক্র যা জীবনকে বারবার নবজীবন দেয়। প্রকৃতি শিখিয়ে দেয় ধৈর্য, বিনয় আর গ্রহণ করার ক্ষমতা। গাছের ডালপালা যেন ঝড় সামলে দাঁড়িয়ে থাকে, তেমনি আমাদেরও শেখায় কঠিন সময়ে স্থির থাকতে। প্রকৃতি শুধু সৌন্দর্যের নয়, বরং শান্তিরও আধার। সকালে সূর্যোদয় আর সন্ধ্যায় সূর্যাস্তের রঙে আকাশের পটভূমি বদলে যাওয়া যেন এক নীরব চিত্তকর্ম। আর রাতের আকাশে তারাদের ঝিকিমিকি সবই এক একটা নীরব গান, যা হৃদয়ে গভীরে বাজে। তাই আসুন আমরা প্রকৃতিকে ভালোবাসি, তার প্রতি কৃতজ্ঞ থাকি। তাকে রক্ষা করা আমাদের দায়িত্ব, কারণ প্রকৃতি বাঁচলে আমরা বাঁচব। সে কেবল আমাদের জন্য নয়, আগামী প্রজন্মের জন্য এক মহামূল্যবান উপহার। প্রকৃতি আমাদের নীরব বন্ধু, যে কোনো শর্ত ছাড়াই ভালোবাসে। সবুজ ঘাসের উপর নগ্ন পায়ের ছায়া, পাখির সকালবেলার পাখির গান আর হিমেল বাতাস মনকে নতুনভাবে বাঁচতে শেখায়। গাছের পাতায় সূর্যের আলো ঝিলমিল করে, নদীর স্রোত হাসি মুখে পাহাড়ের গল্প বলে। এই জগতে প্রকৃতি ছাড়া আর কে আমাদের এভাবে শান্তি দিতে পারে? আমরা যখন প্রকৃতির কাছে যাই তখন বুঝতে পারি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলোই বিনামূল্যে পাওয়া যায়। বাতাস, পানি, আলো, আকাশ, সবই অবিনাশী এক উপহার। শহরের ব্যস্ততা থেকে পালিয়ে পাহাড়ের কোলে বসলে মনে হয় জীবনের আসল মানে এই